Hello and welcome to Way of Success অনলাইন প্রিপারেশন। তো আজকে আমি তোমাদের ডাইসের প্র্যাকটিস সেট নাম্বার 2 করাবো। আমি আগের ক্লাসে তোমাদের ডাইসের প্র্যাকটিস সেট 1 করিয়েছিলাম। তো তোমরা প্রত্যেকে জানো যে এখন আমি রিজনিংয়ের প্র্যাকটিস সেট আমি তোমাদের করাচ্ছি। মেনলি Rrb Ntpc গ্রুপ ডি এবং টেকনিশিয়ান এই যে এক্সামগুলো হয় এই এক্সামের জন্য যে রিজনিংগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের করাচ্ছি। তো আগের দিন আমি তোমাদের ডাইসে করিয়েছিলাম এবং ডাইসের তোমাদের ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো আগে এসেছিলো সেগুলোর কিছু প্র্যাকটিস করিয়েছিলাম। আজকে যেটা করাবো সেটা হচ্ছে ওপেন ডাইস। তোমাদের এখন প্র্যাকটিস সেট করাচ্ছি। তো ওপেন ডাইসে কিছু তোমাদের ট্রিক্স আছে, কিছু ফর্মুলা আছে বা কিছু থিওরি টাইপের আছে। তো আমি চেষ্টা করবো সেগুলো অল্প অল্প বোঝানো, কারণ প্রত্যেকটা এই প্র্যাকটিস সেটে বোঝানো একটু অসুবিধা। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু অনলাইনেও কিন্তু ব্যাচ আছে। তো তোমরা যদি চাও অ্যাডমিশন নিতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7001966535 এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, তাহলে দেখা যাক আজকে আমাদের প্রথম প্রশ্ন কি আছে। তাহলে দেখো প্রথম প্রশ্ন কি বলছে। প্রথম প্রশ্ন বলছে an open dice are given below, identify the letter opposite to t. t এর অপোজিটে কি হবে সেটা তোমাকে বার করতে হবে। এবার এখানে কি কি অপোজিট হয় দেখো, এখানে যেটা অপোজিট যেটা হবে সেটা হচ্ছে কি, ভালো করে একটু খেয়াল করো। দেখো এখানে যেটা হবে এম এর যেটা অপোজিট হবে কি, এম এর অপোজিট হবে কিউ, এম এর অপোজিট হবে কিউ। এরপর হচ্ছে যদি তুমি বলো এন এর অপোজিট হবে আর। এর ডিটেলস ক্লাস কিন্তু আমি তোমাদের ব্যাচে করে রেখেছি। তো যারা ব্যাচে আমাদের করেছো তারা কিন্তু প্রত্যেকে জানো। আর হচ্ছে কি টি এর যেটা অপোজিট হবে সেটা হচ্ছে এস। ওকে, আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও দেখো, তাহলে দেখো ইজিলি এগুলো বুঝতে পারবে। তাহলে অপোজিট পেয়ে গেলাম। এবার আমাকে বলেছে টি এর অপোজিট কি, তাহলে টি এর অপোজিট কি, টি এর অপোজিট হবে এস। ওকে, টি এর অপোজিট হবে এস। ওকে, এবার দেখা যাক আমাদের পরবর্তী প্রশ্ন কি আছে। পরবর্তী প্রশ্ন বলছে এখানে একটা ওপেন ডাইস দিয়ে দিয়েছে। এবার এক্ষেত্রে ওপেন ডাইসে কি কার কোনটা অপোজিট হয়, এই 5-এর অপোজিট হয় কিন্তু 3। যে দুটোই বাইরে আছে, একটা আছে বাঁ দিকে একটা আছে ডান দিকে, 5-এর অপোজিট হবে 3। আর কি হবে 2-এর অপোজিট হবে 4, আর এখানে 1-এর অপোজিট হবে 6। ওকে, 1-এর অপোজিট হবে 6। এগুলো একটুখানি ভালো করে দেখে রাখো। এবার বলছে যে হাউ মেনি ডাইস আর পসিবল। এবার এই 4টে অপশন আছে এ, বি, সি, ডি। এই 4টের মধ্যে কী কী ডাইস তৈরি করা পসিবল সেটা তোমাকে বলতে হবে। তো আগের দিন আমি ডাইসে বলেছিলাম যে অপোজিট ফেস আমরা দেখতে পাই না। এবার এখানে দেখো 1 আছে, এখানে কি আছে 1। এবার 1-এর অপোজিট কি, 1-এর অপোজিট 6, ঠিক আছে 6 নেই। এবার দেখো এখানে আছে 5, 5-এর অপোজিট কি, 5-এর অপোজিট হচ্ছে 3। তাহলে 3 আর 5 কিন্তু কখনো একসঙ্গে থাকতে পারবে না, কারণ 5-এর অপোজিট হচ্ছে 3, তার মানে এ হচ্ছে হবে না। এবার দেখা যাক বি। বি কি আছে 2, 6, 4। দেখো 2-এর অপোজিট কি, 2-এর অপোজিট হচ্ছে 4, তার মানে 2 আর 4 কখনো একই সঙ্গে থাকতে পারবে না, এটাও কাটা। এবার দেখো 3, 1, 4। দেখো 3, 1, 4, 3, 3-এর অপোজিট 5, আর ঠিক আছে। 1-এর অপোজিট 6 নেই, আর 4-এর অপোজিট 2 নেই, তার মানে সি হবে। এবার দেখা যাক 1, 3, 6। 1-এর অপোজিট 6, তার মানে 1-এর অপোজিট যেহেতু 6, তার মানে এটা হচ্ছে হবে না, তার মানে অনলি সি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। ওকে, এবার দেখা যাক আমাদের পরবর্তী প্রশ্ন কী বলছে। বলছে চুজ দ্য ডাই দ্যাট ইজ সিমিলার টু দ্য ডাই ফ্রম দ্য ওপেন ডাইস। এবার এখানে করে দেখো এখানে কার কি অপোজিট আছে। এই যে ডান সাইডে যেটা আছে তার অপোজিট সাইড হচ্ছে এটা। এই যে সাদাটা আছে এর সাদার অপোজিট হচ্ছে এই রাউন্ড গোলটা। আর এই যে সেকেন্ডের ব্ল্যাঙ্ক, এই সেকেন্ডের ব্ল্যাঙ্ক হচ্ছে ফোর্থ ব্ল্যাঙ্কের অপোজিট। ওকে, এবার কোন ডাইসটা ফর্ম হবে দেখো। এবার এখানে করে এই দুটোর মধ্যে যে কোনো একটা আমি দেখতে পাবো, ঠিক আছে একটা দেখতে পাচ্ছি। দুটো ব্ল্যাঙ্ক আছে, দুটো ব্ল্যাঙ্কই দেখতে পাবো, দেখতেই পারি। এক হয় এই ব্ল্যাঙ্কটা আছে অথবা সেকেন্ড ব্ল্যাঙ্কটা আছে, হতেই পারে।
তো 1 তোমাদের হতে পারে। এবার দেখা যাক 2 নম্বর। 2 নম্বরে দেখো দুটো ব্ল্যাঙ্ক আবার এই গোল, এটা কিন্তু একসঙ্গে দেখতে পারবো না। এই দুটো ব্ল্যাঙ্কের মধ্যে যে কোনো একটা ব্ল্যাঙ্ক দেখতে পাবো, ওকে। আর এই একটা ব্ল্যাঙ্ক আর এই যে গোল এর মধ্যে যে কোনো একটা দেখতে পাবো, দুটো দেখতে পাবো না। তার মানে 2 নম্বর হচ্ছে কাটা। 3 একটা হচ্ছে এই দাগ কাটা, হ্যাঁ দেখতে পারি। দুটো ব্ল্যাঙ্ক, হ্যাঁ এটাও পারবো, দুটো ব্ল্যাঙ্ক আমরা দেখতে পারবো, তার মানে এটা রাইট হতে পারে। পরেরটা দেখো, এই দুটো দাগ কাটা একসঙ্গে দেখতে পাবো না, কারণ এরা হচ্ছে একের অপরের অপোজিট, তার মানে হচ্ছে 4 কাটা। তার মানে 1 আর 3 হচ্ছে রাইট অ্যান্সার। তার মানে অপশন 3 হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। যারা আমাদের ব্যাচে ওপেন টাইস করেছো তারা হয়তো আরেকটু ডিটেলস এটা ভালো করে বুঝতে পারবে, ওকে। আর যারা ওপেন টাইসের ব্যাপারে জানো, কনসেপ্ট জানো, তারা এগুলো খুব সহজে বুঝতে পারবে। তোমাদের যদি ওপেন টাইস সম্পর্কে যদি কোনো জ্ঞান না থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের একটা ক্লাস নিয়ে আনবো যে ওপেন টাইস এগুলো কী করে হচ্ছে আর ডিটেলস আমি বলে দেবো। এবার দেখা যাক আমাদের পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন কি বলছে ভালো করে দেখো। তাহলে এখানে কি হবে না, এর অপোজিট হচ্ছে কি, এই যে এটা আছে এর অপোজিট হচ্ছে এটা। নেক্সট হচ্ছে এই সাদার অপোজিট হচ্ছে এই প্লাস না ভাগ বোঝাচ্ছে না, যাই হোক এটা। আর হচ্ছে এই সাদার অপোজিট হচ্ছে এটা, ওকে ভেরি গুড। এবার দেখো প্রথম অপশনে কি আছে, দুটো সাদা একটা হচ্ছে এই দাগ, ওকে। এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকতে পারে, আর দুটো সাদাও থাকতে পারে, কারণ এই দুটো সাদার মধ্যে যে কোনো একটা সাদা আর এই ব্ল্যাঙ্ক থাকতে পারে, এ হতে পারে। বি, দুটো সাদা আর এই প্লাস কিন্তু হবে না, কারণ এই দুটো সাদার মধ্যে যে কোনো একটা হবে, আর এই সাদা ব্ল্যাঙ্ক প্লাসের মধ্যে যে কোনো একটা হবে, দুটো কিন্তু হবে না। তার মানে কি হচ্ছে অপশন বি কিন্তু হবে না। এবার অপশন সি দেখা যাক। অপশন সি এটা তো ওই প্রথমটার মতনই হতে পারে। অপশন ডি, এই দুটো কখনো একসঙ্গে থাকতে পারবে না, কারণ এটা হচ্ছে তো একে অপরের অপোজিট, তার মানে ডি হচ্ছে হবে না। তার মানে বি আর সি, তার মানে এ আর সি মানে হচ্ছে অপশন সি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, ওকে। এবার দেখা যাক আমাদের পরবর্তী প্রশ্ন কী আছে। এখানে একটা ওপেন ডাইস আছে, তাহলে আমি প্রথমে আগে দেখে নিই কে কার কোনটা অপোজিট। তাহলে এখানে অপোজিট হচ্ছে একের অপোজিট হচ্ছে 4, একের অপোজিট হচ্ছে 4, 6-এর অপোজিট হচ্ছে 2, 6-এর অপোজিট হচ্ছে 2, আর এখানে 5-এর অপোজিট হচ্ছে 3, 5-এর অপোজিট হচ্ছে 3। তাহলে আমি এখানে একবার লিখে নিই কি আর কোনটা অপোজিট। একের অপোজিট হচ্ছে 4, 5-এর অপোজিট হচ্ছে 3, আর 6-এর অপোজিট হচ্ছে 2, ওকে লিখে নিলাম। এবার দেখো এখানে প্রথমে কী আছে 2, 6, 5, 2 আর 6 কখনো একসঙ্গে থাকতে পারবে না, কারণ অপোজিট, তাহলে 1 কাটা। এবার দেখো 5, 6, 4, ওকে 5-এর অপোজিট 3 হতে পারে, 6-এর অপোজিট 2 হতে পারে, 4-এর অপোজিট 1, অতএব 2 হতে পারে। 3, 2, 3, 5, দেখো 2, 3, 5, এই 3 আর 5 একে অপরের অপোজিট, তার মানে এটা হবে না। এখানে আছে 1, 4, 5, 1 আর 4 একে অপরের অপোজিট, তার মানে এটাও হবে না। তার মানে অনলি 2, তার মানে হচ্ছে অপশন বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, ওকে। এবার দেখা যাক আমাদের নেক্সট কী আছে। দেখো এখানে কার কোনটা অপোজিট হবে, এই কে এর অপোজিট হবে এই ত্রিভুজ বা ডেল্টা যাই বলে না কেন। কোশ্চেন মার্কের অপোজিট হবে এই ব্ল্যাঙ্ক, আর এই ভাগ বা যোগ যেটা আছে এর অপোজিট হবে এই ব্ল্যাঙ্ক। তাহলে এখানে করে কি করব দেখো, তাহলে এখানে করে দেখো এই কে আর ডেল্টা কিন্তু একসঙ্গে থাকতে পারবে না, কারণ কে এর অপোজিট হচ্ছে ডেল্টা, 1 কাটা। এবার এখানে কি আছে কে ভাগ আর হচ্ছে কোশ্চেন মার্ক, ওকে। কে ভাগ কোশ্চেন মার্ক হতে পারে, কারণ কে এর অপোজিট ডেল্টা নেই, ভাগের অপোজিট ব্ল্যাঙ্ক নেই, কোশ্চেন মার্ক অপোজিট ব্ল্যাঙ্ক, অতএব এটা হতে পারে। এখানে আছে কে কোশ্চেন মার্ক মানে একই, 2 আর 3 একই, তাই তো। কে আছে কোশ্চেন মার্ক আছে আর হচ্ছে প্লাস, ওকে 3 হতে পারে। আর এখানে কি আছে কে কোশ্চেন মার্ক ডেল্টা, কে এর অপোজিট ডেল্টা, তার মানে এটা হচ্ছে হবে না। তার মানে এখানে 2 আর 3 এখানে রাইট অ্যান্সার হচ্ছে। এবার এখানে একটু ভালো করে দেখো, তোমার এখানে 2 আর 3 দুটোই হচ্ছে, কিন্তু এখানে আমি শুধু নেব হচ্ছে অপশন 2। তার কারণ হচ্ছে কি, তার কারণটা এখানে যেটা হবে দেখো এখানে কোশ্চেন মার্কটা আছে ওপরে, এখানে কোশ্চেন মার্ক ওপরে আছে। এবার এই কে কোশ্চেন মার্ক
এটাকে আমি নেব না, তার কারণ হচ্ছে কে আর এটা কিন্তু আলাদাভাবে আছে, আর এটা কিন্তু একে লিনিয়ারলি আছে। ওকে, তো তাই আমি কি করব, অনলি অপশন 2টাকে আমি কিন্তু এখানে গ্র্যান্ট করব। যদি এখানে 2 3 থাকতো তাহলে এখানে নেওয়া যেত, তাও যেহেতু এখানে অপশন 2টা আছে, অপশন 2টা একদম পারফেক্টলি রাইট। ওকে, তো এই জন্য আমি অপশন এটাকে আমি এখানে কারেক্ট করব। এবার দেখা যাক আজকের আমাদের লাস্ট ওপেন ডাইস কী আছে। তাহলে এখানে যেটা হবে, 1-এর অপোজিট হবে 6, এটা আমরা বুঝতে পেরেছি। 2-এর অপোজিট হচ্ছে 5, আর 3-এর অপোজিট হচ্ছে 4। আমি একবার এখানে লিখে নিই। তাহলে 1-এর অপোজিট হচ্ছে 6, 2-এর অপোজিট হচ্ছে 5, আর 3-এর অপোজিট হচ্ছে 4। ওকে, এবার দেখা যাক 1 4 5। ওকে, 1 4 5, 1-এর অপোজিট 6 নেই, 4-এর অপোজিট 3 নেই, 5-এর অপোজিট 2 নেই, তাহলে এ হতে পারে। এবার দেখা যাক 1 2 3, 1-এর অপোজিট 6 নেই, 2-এর অপোজিট 5 নেই, 3-এর অপোজিট 4 নেই, বিও হতে পারে। 2 5 6, 2-এর অপোজিট 5, অতএব এটা হবে না। 1 3 4, 3-এর অপোজিট 4, তার মানে এটা হচ্ছে হবে না। তার মানে কি হচ্ছে, এ আর বি, তার মানে অপশন 3 হচ্ছে এখানে আমাদের কারেক্ট অ্যান্সার। তো এই হলো আমাদের আজকের ওপেন ডাইস। ওপেন ডাইসগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে দেখবে, আর যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাকে বলবে, আমি কিন্তু তোমাদের এটা ডিটেলস একটা ক্লাস আমি করিয়ে দেবো এগুলো কীভাবে হচ্ছে। ওকে, তাহলে এই হলো আমাদের ডাইসের 2টো ক্লাস, আর ডাইসের যেটা আগের ক্লাস সেটাও কিন্তু ভালো করে একটুখানি দেখে নেবে। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। টাটা, বাই বাই।